सर्वमंगलमंगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमस्तुते। जय मा मंगलचंडी, जय मा भवानी। बंधुरा, आज 25 জ্যৈষ্ঠ 9 জুন मंगलबार, জ্যৈষ্ঠ मासेर शेष मंगलबार। জ্যৈষ্ঠ मासेर शुरू थेके संक्रांति पर्यन्त जे कयटी मंगलबार पड़े प्रतिटी जय मंगलबार व्रत हिसेबे पालन करा हये थाके। प्रधानत कुमारी एवं सधवा महिलाराई এই ব্রত পালন করে থাকেন, তবে পুরুষেরাও এই ব্রত পালন করতে পারেন। পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় জয় মঙ্গলবারে ব্রত পালন করাকে খুবই শুভ ফলদায়ক বলে মনে করা হয়। এই বছর অর্থাৎ 2026 সাল বা 1433 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের 4টি মঙ্গলবার পড়েছে, যার মধ্যে শেষ মঙ্গলবারটি পড়েছে আজ 25 জ্যৈষ্ঠ। যারা আজকের দিনে জয় মঙ্গলবারে ব্রত পালন করছেন বা কোনো কারণবশত ব্রত রাখতে পারেননি, উভয়ই এই মঙ্গলবারের ব্রতকথা বা পাঁচালিটি দিনের যে কোনো সময় অবশ্যই একবার শ্রবণ করে নেবেন। এখানে বলে রাখা প্রয়োজন যে মঙ্গলবারের ব্রতকথা শ্রবণ করার সময় হাতে 3 গাছা দূর্বা এবং একটি ফুল রাখতে হয় এবং পাঁচালি বা ব্রতকথা শেষ হয়ে যাওয়ার পর জল পান করতে হয়। যদি সম্ভব হয় তাহলে এই নিয়মটি অবশ্যই মানবেন। এবারে আসুন শ্রবণ করে নেওয়া যাক জ্যৈষ্ঠ মাসের মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবারের পাঁচালি বা ব্রতকথা। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা ভবানী। নম আদি দেবনারায়ণ বন্দি শঙ্কর চরণ, বন্দিয়া মঙ্গলচণ্ডী করি শুভক্ষণ। মঙ্গল চণ্ডিকার পদে কোটি নমস্কার, মহামায়া রূপে দেবী মহিলা সংসার। সর্বাঙ্গ সুন্দর দেবী গৌরবর্ণ ধলা, রক্তবস্ত্র পরিধান সুবর্ণের মালা। স্থানে স্থানে শোভা করে দিব্য অলঙ্কার, গলে তার শোভা করে গজমতিহার। 2 হস্তে শোভা করে সোনার কেউর, দুচরণে শোভন করে সোনার নূপুর। অভয়া বরদ হস্তা দেবী মহামায়া, অনুগত জন প্রতি সদা তার দয়া। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেব সুরপতি, চরণে ধরিয়া তার করে নমস্তুতি। সহস্র বদনে যার কইতে নারে গুণ, কি আর বর্ণিব আমি নাহি কোনো গুণ। পূজহ মঙ্গলচণ্ডী জগতেরই মাতা, দুর্গতি নাশিনী দেবী সর্বসুখদাতা। পৃথিবীতে আছে এক উজানি নগরী, অতি মনোরম্য স্থান যেন সুরপুরী। বিক্রম কেশরী নামে তথা নরপতি, সেই দেশে বাস করে সাধু ধনপতি। লহনা খুলল না তার 2টি যুবতী, কর্ম অনুসারে সাধু হইল দুর্মতি। বিধাতা নির্বন্ধ তাই সতীন বচনে, খুল্লনাকে নিয়োজিল ছাগল রক্ষণে। ছাগল হারায় নারী দৈবের কারণ, ব্যাকুল হইয়া হায় ভ্রমে বনে বন। ভ্রমিতে ভ্রমিতে বালা হইল মূর্ছিত, জয়কার হুলুধ্বনি শুনে আচম্বিত। সেই দিকে যান সতী প্রবেশিয়া বন, সরোবর তীরে গিয়া দেখে নারীগণ। পঞ্চবর্ণ গুড় দিয়া করেছে মণ্ডল, মধ্যেতে শোভিছে ঘট পুণ্য তাহে জল। অষ্টগাছি দূর্বা আর 8টি তণ্ডুল, ধূপ দ্বীপ ফুল ফল নৈবেদ্য বহুল। তাহা দেখি ভক্তি ভরে খুলল না সুন্দরী, সবিনয়ে জিজ্ঞাসিল কর সর্জরি। কি ব্রত করহ সবে কিবা এর ফল, মোর স্থানে কহ সবে বিধান সকল। খুলল না কহিল যদি এতেক বচন, সাদরে কহিছে তবে যত নারীগণ। মঙ্গল চণ্ডিকা তো জানিবে ইহারে, যাহা বাঞ্ছা তাহা লাভ চণ্ডিকার পরে। গন্ধপুষ্প ধূপদীপ নানা উপাচার, জলেতে পুণ্যিত ঘট প্রতি মঙ্গলবার। ছাগ মহিষ নৈবেদ্য মঙ্গল আচারে, নানা পুষ্প দিয়া পূজা বিহিত প্রকারে। এই তত মঙ্গলচণ্ডী পূজা করি সবে, ব্রত কথা বলি তোমা শুনো ভক্তিভাবে। কলিঙ্গ দেশের রাজা সহস্রাক্ষ নাম, প্রজার পালন করে গুণে অনুপম। কালকেতু নামে ব্যাধ সেই দেশে বসে, নিত্য মৃগ বধ করি পরিজন পোষে। ধনুকে জুড়িয়া বান কাঁধে লয় বাড়ি, ব্যাধেরে দেখিয়া মৃগ করে দৌড়াদৌড়ি। পাছু পাছু ধায় মৃগ মারিবার আসে, পালায় বনের পশু প্রাণের তরাসে। পাইয়া প্রাণের ভয় যত মৃগগণ, মঙ্গলচণ্ডীর পদ করিল স্মরণ। কাতরে করুণাময়ী দারিদ্র নাশিনী, সুবর্ণ গধিকা রূপ ধরেন তারিণী। মৃগ না পাইয়া ব্যাধ গধিকা লইল, তরিত গমনে তবে গৃহেতে চলিল। যেইমাত্র ঘরে নিল সুবর্ণ গধিকা, পরমা সুন্দরী রূপ ধরেন চণ্ডিকা। বিস্ময় মানিয়া তবে ব্যাধ কালকেতু, ঘরণীর মুখে চেয়ে জিজ্ঞাসিল হেতু। দিব্যরূপ দেখি তারে নাহি স্বরে বাণী, ভক্তি ভরে জিজ্ঞাসিল কাহা জর রমণী।
সদয় মঙ্গলচণ্ডী হইলা ততক্ষণ, ব্যাধকে বলিলা দেবী কোমল বচন। শুনো হে কালকেতু ব্যাধের নন্দন, ধন দিতে তোমা আমি করেছি মনন। সুবর্ণ কাঞ্চন লও এই পঞ্চঘট, অসময়ে স্মর আমি আসিব নিকট। আর পশু না বধিবে ব্যাধের নন্দন, এ কারণে তোমা আমি দিনু এই ধন। এতেক বলিয়া চণ্ডী হইল অন্তর্ধান, কৃতার্থ হইয়া ব্যাধ লোভিল জ্ঞান। ধনের বৃত্তান্ত রাজা পেয়ে চর মুখে, বিনা অপরাধে ব্যাধে বন্দি করি রাখে। কোথা পেলে এত ধন ব্যাধের তো নয়, চোরামাল সব হবে নাহিক সংশয়। কারাগারে পড়ে ব্যাধ কাঁদিতে লাগিল, বিপদে পড়িয়া চণ্ডী স্মরণ করিল। বন্ধনেতে জ্বর জ্বর নাচিনি আপন পর, বিনা দোষে কারাগারে হইল মরণ। কোথা পুত্র পরিবার হায় না দেখিনু আর, কে আর তাদের এবে করিবে রক্ষণ। সোনার পুলি ছেলে নাতুষিবে আধ বলে, কামিনী আর হায় না লইলাম কোলে। কাঁধে ব্যাধ উচ্চস্বরে বক্ষে করা ঘাত করে, হায় বিধি কিবা তুমি লিখিয়াছ ভালে। মারিতাম মৃগগণ পুষিবারে পরিজন, ধনরত্ন পাই তবে চণ্ডিকার বরে। করিলাম অঙ্গীকার মৃগ না বধিব আর, ধনরত্ন এবে লয় রাজার ভাণ্ডারে। গতিহীন পরিবার কেলবে তাদের ভার, বিপদে পড়েছি চণ্ডী করমা উদ্ধার। কহে দ্বিজ জনার্দন শুনো ব্যাধি মহাজন, চণ্ডিকা প্রসন্না শোক করিও না আর। কালকেতু স্তুতিবাক্য করিয়া শ্রবণ, সদয় মঙ্গল চণ্ডী হইলা তখন। কেঁদো না ব্যাধ স্থির কর মতি, এসেছি করিতে আমি তব অব্যাহতি। এতেক বলিয়া দেবী গেলা রাজস্থানে, সহস্রাক্ষ নৃপতিকে কহেন স্বপনে। আমার সেবক ব্যাধ শুনহ রাজন, রজনী প্রভাত মাত্র করিবে মোচন। তোমার ভাণ্ডারে তার আনিয়াছ ধন, দ্বিগুণ করিয়া তাহা করিবে অর্পণ। স্বপন দেখিয়া রাজা কম্পিত হৃদয়, ব্যাধের নিকটে যে ক্ষমা ভিক্ষা লয়। ব্রতকথা শুনি বলে খুলল না সুন্দরী, আজ্ঞা যদি করো তবে আজই ব্রত করি। শুনিয়া যুবতীগণ হাসিতে লাগিল, অষ্টচাল দুর্বা আনি খুলল নাকে দিল। সেইখানে সতীসাধ্যী ব্রত আরম্ভিল, হারানো ছাগল আসি তখনই জুটিল। ব্রতের প্রত্যক্ষ ফলে আনন্দ অপার, ঘরে এসে ব্রত করি প্রতি মঙ্গলবার। সতীনের কোপ গেল দুঃখ গেল দূর, সুও হয়ে খুলল নার আনন্দ প্রচুর। কতদিন বঞ্চিলেন সাধু ধনপতি, সফরে যাইতে মনে হল যুগতি। 6 মাস গর্ভবতী খুলল না তখন, স্বামীর চরণে গিয়া করে নিবেদন। তুমি তো চলেছ প্রভু বাণিজ্য ব্যাপারে, তোমার সন্তান আছে আমার উদরে। 6 মাস গর্ভ জানি সাধু ধনপতি, অভিজ্ঞান পত্র দেন হরষিতমতি। তবে সাধু হীরামণি রত্ন জহরতে, হরিষে ভরেন পোত যত লয় চিতে। ডিঙ্গা অর্ঘ্য দিতে গেল লহনা যুবতী, খুলনারে না দেখিয়া রুষিলেন অতি। ব্রতে রত ছিল ঘরে পতিব্রতা সতী, ভেঙে পেলে চণ্ডীঘট বণিক দুর্মতি। ডিঙা ভাসাইয়া চলে সমুদ্রের ধারে, গর্জিয়া উঠিল ঢেউ জলের ভিতরে। মঙ্গল চণ্ডীকে সাধু করে অপমান, সমুদ্রে ডুবিল তার ডিঙা 12 খান। শাল্যবান রাজার রাজ্য অতি ভীতিকর, সেই দেশে উঠে সাধু হয়ে একেশ্বর। অদ্ভুত দেখিল সাধু সেই দেশে আসি, এক কন্যা হস্তি গিলে পদ্মপত্রে বসি। আশ্চর্য দেখিয়া সাধু কৌতুক হইল মন, রাজাকে কহেন গিয়া অপূর্ব কথন। সেনা সহ রাজা আসে সাধুর বচনে, কিছু না দেখিয়া তার ক্রোধ হল মনে। সাধুকে বাঁধিতে আজ্ঞা করিল তখন, কারাগারে বন্দী রহে সাধু মহাজন। হেথায় সাধুর ভার্যা খুলল না যুবতী, তার ঘরে হল পুত্র রূপেতে শ্রীবতী। বাছিয়া রাখিল নাম শ্রীমন্ত কুমার, নিত্য নিত্য বাড়ে পুত্র যেন চন্দ্রাকার। 4 বর্ষ 4 মাস বয়স হইল, শুভক্ষণে হাতে খড়ি শ্রীমন্তকে দিল। পাঠশালে যায় নিত্য সাধুর নন্দন, অক্ষর বানান ফল করে সমাপন। একদিন পাঠশালে শ্রীমন্ত কুমার, কঞ্চির কলম খসি পড়িল তাহার। শ্রীমন্ত বলেন সব পড়ুয়ার স্থান, আমাকে তুলিয়া দাও ওই কঞ্চিখান। হাসিয়া সকলে বলে দুরক্ষর বাণী, জারজ কুমার তুমি কে দিবে লিখনি। কুবচনে অপমান অন্তরে পাইয়া, আপন ঘরেতে আসি রহিল শুইয়া। মাতা ও বিমাতা এসে জিজ্ঞাসে তখন, কেন গো শুয়েছ পুত্র না করে ভোজন।
প্রভাতে রেঁধেছি অন্ন, খাও না আসিয়া, বড়ই অস্থির মোরা তোমার লাগিয়া। শ্রীমন্ত বলেন তবে জননীর স্থানে, কাহার তনয়ে আমি কহ শুদ্ধ মনে। খুল্লনা করেন তবে সদর্পে উত্তর, তব পিতা ধনপতি সাধু সদাগর। এতেক বলিয়া তবে সেই সাধ্যি সতী, সাধুর হাতের পত্র দেন শীঘ্রগতি। পত্র পাঠে শ্রীমন্তের হরষিত মন, মাতার চরণ পুত্র করেন বন্দন। ভোজন করিয়া তবে করেন নিবেদন, দৈবজ্ঞ করিয়া মাগো কর শুভক্ষণ। পিতার উদ্দেশ্যে আমি অবশ্যই যাইব, পিতাকে লইয়া আমি দেশেতে ফিরিব। কাঁদিয়া বলেন তবে খুল্লনা সুন্দরী, বিদেশে যাইবে পুত্র প্রাণে নাহি ধরি। লহনা বলেন ডাকি মাল্লা মাঝিগণ, সাজাইয়া নৌকাখানি আনো এইক্ষণ। অপুত্রের পুত্র মোদের নির্ধনের ধন, বিপদে পড়িলে চণ্ডী করিও স্মরণ। অষ্টটি তণ্ডুল দুর্বা আশিস মাথায়, অসময়ে চণ্ডী মাতা হইও সহায়। দুই জননীর পদ করিয়া বন্দন, যাত্রা করিয়া চলে সাধুর নন্দন। একদিন দরিয়ায় ছাড়ে বড় বাঁও, মাঝির শক্তি নাই রাখিবারে নাও। কাণ্ডারির কর্ণ ছেড়ে দাঁড়িদের দণ্ড, শত শত গুণ ছিঁড়ি হল খণ্ড খণ্ড। আকাশেতে লাগে ঢেউ নাহি দেখি কুল, শ্রীমন্ত দেখিয়া তাহা হইল ব্যাকুল। করজোড়ে শ্রীচণ্ডীকে স্মরণ করিল, যত ছিল ঝড় বৃষ্টি তখনই থামিল। শাল্যবান রাজার রাজ্য অতি ভীতিকর, সেই দেশে উপনীত শ্রীমন্ত কুমার। অদ্ভুত দেখেন আহা সেই দেশে আসি, এক কন্যা হস্তি গিলে পদ্মপত্রে বসি। আশ্চর্য দেখিয়া তার কৌতুক হল মন, রাজাকে কহেন গিয়া অপূর্ব কথন। সেনাসহ রাজা আসে শ্রীমন্ত বচনে, কিছু না দেখি রাজার ক্রোধ হল মনে। এক সাধু ভণ্ড আসি কারাগারে রয়, সমন সদনে একে পাঠাবো নিশ্চয়। শ্রীমন্তে কাটিতে আজ্ঞা করিল তখন, মশানে শ্রীমন্ত করে চণ্ডিকা স্মরণ। অষ্টটি তণ্ডুল দুর্বা ধরিয়া মাথায়, রক্ষ রক্ষ বলে বন্দি ডাকে চণ্ডিকায়। কালী কালীকে মা মোক্ষ কামেশ্বরী, ক্ষুর খর্গ করে ধর কালী রূপ ধরি। গণেশ জননী মাগো অগতির গতি, ঘোরতর ঘোরহরা ঘুচাও দুর্গতি। ওমকারে ভৈরবী দেবী ভৈরব অঙ্গনা, ওম সংজ্ঞা হেমাঙ্গিনী পঙ্কজ লোচনা। চতুরে চাতুরি করে শুনগো তারুণী, ছায়া দানে ত্রাণ করো তাপিত পরাণী। জননী আমার তোমার সেবে চিরকাল, ঝাপটিয়া রাখো মাগো দাসীর ছাওয়াল। ঐকার যোগিনী রূপী যোগ পরায়ণা, ওমকার বিরিঞ্চি বাঞ্ছা কাঞ্চন বরণা। টলিবে আসন তব টলমল করি, ঠগের দৌরাত্ম শুনি সেবক উপরি। ভরিছে সেবক তব অসুরের ডরে, চাল কর বালো মাগো আছে তব করে। পকার রূপিণী চণ্ডী নকার গৃহিণী, পকার প্রণমী মূর্ধে নম নারায়ণী। তারামা তারিণী তুমি তরাও বিপদে, থির করো মতি মোর স্থান দেও পদে। দনুজ দলিনী দুর্গে দিনে দয়াময়ী, ধরিত্রী ধারণ করো হয়ে দৈত্যজয়ী। নিস্তারিণী রূপে রক্ষা করগো তারিণী, নমস্তে শিবের নারী নম নারায়ণী। পতিত জনের প্রতি পার্বতীর দয়া, ফলিবে সর্বত্র যদি দেও পদছায়া। বরদা অভয় দেবী ভক্তে বৎসল, ভয়েতে বিহবল আমি চরণ সম্বল। মহিষ মর্দিনী মাতা সর্বাণী সহায়, মশানে শ্রীমন্ত মাগো সমরে তোমায়। যোগমায়া নমি তোমা করি জোর কর, রক্তবীজ মহিষাসুর করিছে কাতর। ললজ্জহবা মুক্তকেশী রক্ত করো পান, বন্দি বধ করে অদ্য দৈত্য শাল্যবান। শঙ্কর গৃহিণী শিবে সর্বার্থ সাধিকে, সরানন গর্ভা মাতা চারমঙ্গী চণ্ডীকে। সর্বমঙ্গল মঙ্গলে সবার শরণ, হয়ের গৃহিণী কর দুষ্কৃতি হরণ। ক্ষমা করো মোক্ষ দেহি ওহি গিরিসুতে, ক্ষমস্ব ক্ষেমদে ত্রাহি দুর্গে নমস্তুতে। ৩৪ অক্ষরে স্তব শুনিয়া তারিণী, আচম্বিতে উপনীত হইল তখনই। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ডাঙ্গবাড়ি হাতে, শ্রীমন্তকে কোলে করি বসেন সভাতে। কে তোকে কাটিতে পারে কারে তোর ভয়, তোর মা খুলল না আমার সেবক হয়। স্বপনে রাজাকে দেবী দেন দর্শন, বিস্তর করিলা তারে তর্জন গর্জন। রাজ্য প্রাণ রক্ষা যদি চাহ শাল্যবান, অর্ধেক রাজত্ব আর কন্যা করদান। তবে রাজা দেবী বাক্য শিরেতে বন্দিয়া, অর্ধেক রাজত্ব সহ কন্যা দিল বিয়া। বন্দিশালে রুদ্ধ ছিল যত বন্দিগণ, কুমারের পুণ্যে সবে হইল মোচন।
ধনপতি শ্রীমন্তের হলে পরিচয়, পিতার চরণে পুত্র দণ্ডবৎ হয়। জামাতা বেহাই প্রতি কহে শাল্যবান, তোমাদের বাক্য মানি বেদের সমান। সমুদ্রের তীরে পুনঃ করিব গমন, পদ্মাসনা দেবী যদি দেন দর্শন। অদ্ভুত দেখিয়া তারা আসিয়া তখনই, কমলে কামিনী বটে গণেশ জননী। কোলে লয়ে গজাননে করেন চুম্বন, হস্তিভ্রম দূরে গেল সবিস্ময় মন। ধনরত্ন বধূ লয়ে আনন্দিত মন, পুত্র সঙ্গে করে সাধু স্বদেশ গমন। ধনপতি বলে শুনো শ্রীমন্ত কুমার, এই স্থানে 12 ডিঙা ডুবেছে আমার। মাচণ্ডী বলিয়া যেই স্মরণ করিল, পণ্যসহ 12 ডিঙা ভাসিয়া উঠিল। চারিদিকে পূর্ণ হল জয় জয় রবে, সেই স্থানে পূজে সাধু মহামহোৎসবে। 12 বৎসর পরে সাধু সদাগর, ঘাটে এসে উপনীত হইয়া বহর। পতিপুত্র এলো শুনি পাইয়া পিরিতি, লহনা খুল্ল না করে মঙ্গল আরতি। বধূকে লইল তারা করিয়া বরণ, ধূপ দ্বীপ পুষ্পে করে চণ্ডীর পূজন। এ কথা শুনিয়া রাজা বিক্রম কেশরী, মনুষ্য পাঠায় দিল অতি শীঘ্র করি। রাজকন্যা আছে তারও অপূর্ব সুন্দরী, শ্রীমন্তকে বিয়া দিল আপন কুমারী। বাড়িল সম্পদদার পুলিল কামনা, মঙ্গল চণ্ডীর জয় জগতে ঘোষণা। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, অন্ধজনে চক্ষু লাভ বন্ধন মোচন। বিবাহ কামনা করি পুত্র কন্যাবতী, মনোমত কন্যাবর লভে শীঘ্রগতি। যে গৃহেতে পূজা পান চণ্ডী ভগবতী, চোর অগ্নি ভয় নাই নাহিক দুর্গতি। প্রণাম করিয়া দ্বিজ জনার্দন পায়, পাঁচালী উদ্ধার ব্রতী পরমেশ রায়। যে অক্ষর পরিভ্রষ্ট মাত্রাহীন যাহা, জনার্দন প্রসাদাৎ পূর্ণ হোক তাহা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যেত্রাম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা ভবানী। ইতি শ্রী শ্রী মঙ্গলচণ্ডীর জয়মঙ্গলবারের পাঁচালী সমাপ্তম।